মা ঠাকুরন, শুনেছি শহর থেকে আজ দাদাবাবু আসবে, তাও নতুন বৌদিমণিকে নিয়ে। শহরের বৌদিমণি না জানি কেমন হবে। হ্যাঁ রে চম্পা, আমারও একটু চিন্তা হচ্ছে, তবে তুই দেখিস ও ঠিকই মানিয়ে নেবে। কিছুক্ষণের মধ্যে বৃদ্ধা ছেলে আর বৌমা এসে উপস্থিত হয়। বাবা, তোরা এসেছিস? আমরা তোদের জন্যই অপেক্ষা করছিলাম। বৌমা যে আমার ভারী লক্ষ্মীমন্ত হয়েছে, আমি খুব খুশি হয়েছি বাবা রাঘব। রাঘব, তুমি এই কুঁড়ে ঘরে থাকো, আমি কি করে থাকবো? না না, আমি এই কুঁড়ে ঘরে কিছুতেই থাকবো না। আহ ডলি, সামনে মা আর দিদি আছে, তুমি এমন ভাবে কথা বলতে পারো না, মারা যে খারাপ ভাববে। ডলি, তুমি তো জানো শহরে আমার কত বড় বাড়ি আছে, এটা আমার মায়ের শখের বাড়ি, তাই তো মা এই বাড়িটি ভাঙতে চায় না। মা ঠাকুরন, এই বউ যে দেখছি ভারী অলক্ষণী। প্রথম দিনই আসার পর থেকে কিনা আপনার মুখে মুখে কথা বলে। আপনি দেখে নেবেন, এই বৌমা আপনার সংসার ভেঙেই ছাড়বে। আহ চম্পা, কি উল্টো পাল্টা কথা বলছিস কি? দিন দিন দেখছি তোর মুখ বড্ড বেড়েছে। সে শহরের মেয়ে, গ্রামের আদব কায়দা কিছুই জানে না। কথা না বলে হাতে হাতে কাজগুলো কর দেখি। মা ঠাকুরন, আপনি শুধু শুধু আমার উপর রাগ করছেন। বেলা মাথায় উঠে গেল, এখনো আপনার বৌমার ঘুম থেকে ওঠারই নাম নেই। নতুন বৌমা কোথায় আপনাকে রান্না করে খাওয়াবে, তা না আপনি উনানের সামনে বসে রান্না করছেন। বৌমা, উনানে ভাত বসানো আছে, আমি একটু পুকুর পাড়ে যাচ্ছি, তুমি একটু দেখে নিও মা। চম্পাকে বলতাম, তাছাড়া চম্পা তো সকাল থেকে অনেক কাজ করেছে আর এখনো কাজ করছে, তাই। কি? তাই আপনি আমাকে কাজ করতে ডাকছেন? দেখুন, আমি এসব কাজবাজ করতে পারবো না, তাছাড়া এই কুঁড়ে ঘরে থাকতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। তার উপর আপনার হুকুম আমি নিতে পারছি না। তাছাড়া আমি কেন কাজ করব? চম্পা তো এবারে ছি, তাই ওই সব কাজ করবে। বৌমা, কি বলছো তুমি এসব? চম্পা আমাদের বাড়ি কাজ করতে পারে, কিন্তু ও আমাদের বাড়িরই একজন। তুমি ওর সম্বন্ধে খারাপ কথা বলতে পারো না। আমি চম্পার মতন ঝিয়ের কাজ করতে পারবো না। কি রে চম্পা, শুনলাম তোর গিন্নিবার বাড়িতে সুন্দরী বৌমা এসেছে। সে বৌমা শুধু দেখতেই সুন্দরী নাকি কাজেও কিছু আছে? না, শহর থেকে এসেছে তো তাই আর কি জিজ্ঞাসা করছি। আর বলো না দিদি, আর বলো না ওই মেয়ের কথা। যা রূপের দেমাক, আমার গিন্নিমার সংসারটাকে তছনছ করে না দিলেই হলো। তুমি জানো, আজ পর্যন্ত কেউ আমাকে ঝি চাকর বলে ডাকেনি, আর ওই মেয়ে কিনা আমায় বলে ঝি। গিন্নিমার ঘরে দজ্জাল বউ ঢুকেছে গো, দজ্জাল।